আসসালামু আলাইকুম। কম্পিউটার সিটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি হচ্ছে কম্পিউটারের মাদারবোর্ডের সাউন্ড সিস্টেম নষ্ট হলে ও ইউএসবি সিস্টেম নষ্ট হলে কী উপায় মাদারবোর্ড চেঞ্জ ছাড়া আপনি এর সমাধান করবেন। আমার হাতে একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা ইউএসবি সাউন্ড কার্ড বলা হয়। এটির মাধ্যমে আপনি এর সমাধান করতে পারবেন। যে কোনো একটি আইটি সেক্টরে কম্পিউটারের দোকান থেকে আপনি নিতে পারবেন। আমি খুলে দেখাচ্ছি। এরকম একটা সাউন্ড কার্ড। এই সাউন্ড কার্ডটা একটু ভালো মানের দেখবেন, অনেক 250 টাকা কি 200 টাকার মতো নিতে পারে। এইগুলো আপনার সাউন্ডের প্রবলেম। এরপরে যেটা দেখাবো ইউএসবি, এইরকম একটা পিসিআই কার্ড বলে এটারে। পিসিআই কার্ডটা আমি খুলতেছি। পিসিআই কার্ড দেখতে পাচ্ছেন স্পষ্ট। এটি পাওয়ার সাপ্লাই থেকে লাইন আসবে, আর এই হচ্ছে মাদারবোর্ডের সাথে অ্যাড করবেন। বাস, আপনার ইউএসবি এবং সাউন্ড কার্ডের সমস্যা এর মাধ্যমে সমাধান করতে পারবেন। অযথা আপনার মাদারবোর্ড চেঞ্জ করতে হবে না। এটির প্রাইস 500 কি 400 টাকা এরকমই পড়বে। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।